অভিনন্দন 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 ওই টু ডাউনি গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং গুড মর্নিং। গুড মর্নিং টুটুস টুটুস গেল। গুড মর্নিং। গুড মর্নিং আমার ডুগুর না একটু কাশি কাশি হয়েছে, এই যে স্যাম্পল মানে এক্সাম্পল আর কি। না এটা মনে না, এটা মনে না, এটা ডুগু না। আচ্ছা, এই জন্যই ওই কারা রেসিপিটা দেখালাম। ভেরি গুড ফর চিলড্রেন, বড়দের জন্য, বড়রাও অল্প কাশি তো এটা খেতেই পারে। এটা এটা কি ব্যথা? তো আমি এখন চললাম অফিসে। আমি এটা করতে গেলাম। যখন বাড়িতে থাকবে তাহলে মনে আসে কি আলবু আলবু ওপা উপা আমাকে এখানে দাও। এ যা লিপস্টিক লেগে গেল। দাম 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 দাম। আমি বেরিয়ে গেছি, এখন যাচ্ছি অফিসে। চলো তাহলে অফিসে যাই, গিয়ে যদি কথা বলতে পারি কাজ শেষ হওয়ার পরে বা ব্রেকে, তাহলে তখন কথা বলবো। আমি এখন চলে এসেছি অফিসে। তো অ্যাকচুয়ালি ডুবুর শরীরটা একটু ভালো নেই, মানে ভালো নেই ইন দ্য সেন্স ঠিকই আছে, খালি একটু কাশি হচ্ছে। তো মাও খুব টেনশন করছিল। একটু দেরি করেই এসেছি, আর ব্যাংকেও গেছিলাম। অফিসে আজকে আসতে দেরি হয়ে গেছে, আর দিদিও আজকে আসবে না। তো করি অফিসের কাজকর্ম এই মুহূর্তে শেষ করি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে আমি যে কারাটা বানালাম ওটা কোন বয়সের পরের থেকে একটা বাচ্চাকে দেওয়া যায়। বললাম জন্য যে মানে সবাইকে দেওয়া যায় তা নয়, তো কোন বয়সের পর থেকে একটা বাচ্চাকে দেওয়া যায়, আর ওটা কখন দেবে আর কখন ডাক্তারের কাছে নিয়ে যাবে, যে ওটা খাওয়ালেই হয়ে গেল তা নয়। তো আমি যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হলো যে বাচ্চাদের বা বড়দের যে কোনো ছোটোখাটো প্রবলেমে আমি প্রেফার করি না, দিস ইজ মাই পার্সোনাল ওপিনিয়ন, আমি প্রেফার করি না চট করে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার। আমার ভীষণ ভালো কিছু গাইডস আছে, ভীষণ ভালো কিছু ফিলোসফার্স আছে, আমার বাড়ির লোকরা, আমার ফ্যামিলি মেম্বার্সরা, তো আর আমার দিদি আছে, সেই দিদি, ওদের কাছ থেকে যেটুকু আমি যা শিখতে পেরেছি তাতে আমি ভীষণভাবে হেল্প পাই। তারপরে যদি একটা এক্সটেন্ডের পরে দেখছি যে না কমছেই না কোনো রকমভাবেই, বা যে কোনো জিনিস যেটা নিয়ে আমি এক্সপেরিমেন্ট করছি সেটা বেড়ে চলেছে, তখন আই প্রেফার ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটা। আদারওয়াইজ আমি চট করে ডাক্তারের কাছে নিয়ে যাই না। তো যেরকম ডুগুর আমি বললাম আজকে সকালে যে ডুগুর হচ্ছে 2 দিন ধরে খুব কাশি হচ্ছে, আর কাশিটা হচ্ছে মিউকাস ভরা কাশি যেটাকে বলে, একটু কনজেশন টাইপের। তো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট থিং ইজ, যখন কাশিটা, এটা একটা গার্জিয়ান ডেফিনেটলি বুঝতে পারে যে কোন এক্সটেন্ডে গেছে, এটা কি ফার্স্ট স্টেজ নাকি মোটামুটি একটা ভালো স্টেজে চলে গেছে নাকি অনেকটাই হাই স্টেজ। সেটা যে কোনো গার্জিয়ান যে বাচ্চাটার সাথে থাকে সারাটাক্ষণ, বা মা বাবা ঠাকুমা দিদা যাদের সাথে থাকে তারা প্রত্যেকে এই জিনিসটা বুঝতে পারে। তো আমার মনে হলো যে এই মুহূর্তে ডুগুকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার প্রয়োজনটা নেই অ্যাট দিস মোমেন্ট। তার কারণে এই কারাটা বানানো, কারাটা বানিয়ে নিয়ে ওকে খাওয়ানো। এই কারাটা আমি বানিয়েছি কিন্তু একমাত্র মানে আমার ছেলে আর আমার বরের জন্যই বানিয়েছি, তারপরে আমি আর মাও একটু একটু খেয়েছি। আর কারাটা হচ্ছে তুলসী পাতা, আদা ঘষে, তারপরে তোমার 2টো এলাচ, একটু লবঙ্গ আর একটু লেবু ভালো মতন জলের মধ্যে ফুটিয়ে 1 চিমটে হলুদ দিয়ে, আর মা বলে ওটার মধ্যে একটু লবণ দিতে, আমি তো আজকে দেইনি, মেবি আমি সন্ধ্যেবেলা যখন আবার বানাবো তখন লবণটা দেবো। আর ওটা একদম ভালো করে ফুটিয়ে নিয়ে সম্পূর্ণ জিনিসগুলো, যেই জিনিসগুলো তুমি জলটার মধ্যে ফোটাচ্ছ সেই সব জিনিসগুলো জলের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে ওই জলটাকে ভালো করে ছেঁকে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে সার্ভ করো উইথ আ বিট অফ মধু। মধুটা ভীষণভাবে অ্যান্টিবডিজ হিসেবে কাজ করে, যেই বাচ্চারা এখনও, আর এই জিনিসটা হচ্ছে কখনোই একটা 1+ নিচের বাচ্চার জন্য না। মধু বলো বা
জিঞ্জার বলো, চট করে বাচ্চারা ডাইজেস্ট করতে পারে না। এগুলো সব কিছুই তো নতুন একটা বাচ্চার জন্য। আজকে আমার ছেলে 2 বছরের ছেলে তো মোটামুটি তরকারি সবই খাচ্ছে, মোটামুটি তোমার মধুও রোজ দিন খাচ্ছে, ও চ্যবনপ্রাশের মধুটা রোজ দিন খায়। তো আর মধুটা কিন্তু আমার জামাইবাবু, আমার ননদের বর, কলকাতা থেকে নিয়ে এসছে। ওটা একেবারে মানে হোমমেড মধু যেটাকে বলবো আর কি, মানে চাকের থেকে ভাঙিয়ে নিয়ে মধু, কোনো রকমভাবে প্যাকেজিং করা না। তো আর সেই মধুগুলো কিন্তু ফরএভার ওটা থাকে, ওটা নষ্ট হয় না। যে মধু হচ্ছে প্যাকেজের মধু হয় না, কোম্পানি ব্র্যান্ডেড মধু যেটা হয় না, সেটা হচ্ছে কিন্তু সবসময় ভালো থাকে, ওটা নষ্ট হয় না। তো ওই মধু আমি রোজ দিনই ডুগুকে আমার শাশুড়ি মা দেয়, যেহেতু আমি চলে আসি, আমি করতে পারি না। আর ডুগুর এখন প্রথম ওই কনজেশনের ব্যাপারটা হালকা হালকা আসছে জন্য আমি এখন কাড়া দিয়ে এই মুহূর্তে ট্রিট করব। আর আমি দেখেছি আমার হাজব্যান্ডকে করে, ওর যখনই কাশি হয়, ওর খুব কাশি হয়, মানে এই শীত আসলে তো ভীষণভাবে। আর মেবি আমাদের বাড়িরই এটা সবারই কাশি হয়। তো ওকে যখনই আমি একটু মধু আর তুলসী পাতা গরম করে ওকে খাইয়ে দিই, একেবারে বলি আ করো, গলা দিয়ে নামিয়ে দিই। তো যখনই আমি ওকে খাইয়ে দিই, আমি দেখেছি আমি 2 থেকে 3 দিনের মধ্যে রেজাল্টটা পাই। তো আমি দেখবো 2-3 দিন যদি বেটার কিছু হয়, ডেফিনেটলি আমি করব, ডুগুকে আর ডাক্তারের কাছে নিয়ে যাব না। আর যদি কোনো রকম কিছু বেশি বাড়াবাড়ি হয়েছে, তখন তো ডাক্তারের কাছে নিয়ে যেতেই হবে, তাই না? তো আমি বলবো এটা সবার জন্যই খুব ভালো। আর এই করোনা যখন এসছে, করোনা তো আমাদেরকে এই কাড়া, তারপর লাল চা, তারপর ভিটামিন সি, এগুলোর ওপর বাঁচতে ওটার ওপরই আমাদের দুনিয়া ছিল, ওটাই আমাদেরকে খেতে হবে, তাহলে আমরা বেঁচে থাকতে পারবো, আদারওয়াইজ বাঁচবো না, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো হ্যাঁ, এটাই হলো ব্যাপার, এটাই আমি বলতে চেয়েছিলাম। আর 1 বছরের নিচে বাচ্চাদেরকে আমি কখনোই বলবো না যে দাও, কারণ কি ওদের হজম শক্তিটা তখনও সেভাবে তৈরি হয়ে থাকে না। ডেফিনেটলি নতুন জিনিস ট্রাই করা উচিত, আস্তে ধীরে উইথ ডক্টরস রেকমেন্ডেশন আমি বলবো ওটা করা উচিত। আর তার থেকেও ইম্পর্টেন্ট যে ব্যাপারগুলো হলো, সেটা হচ্ছে যে কোনো অসুখ বিসুখ বাচ্চার ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে ওটার রুট কজটা জানাটা খুব দরকার, যে ওটা কেন হচ্ছে। আমার ডুগু ভীষণ অ্যালার্জেটিক। ও যখনই একটু ধুলোবালি ওর যায়, ওর নাক দিয়ে যখন ও করে, ইনহেল করে নাক দিয়ে বা মুখ দিয়ে, যেভাবে ইনহেল যখন হয় ওর, তখনই কিন্তু ওর এই একটুখানি হালকা কাশি, একটু নাকের থেকে জল পড়ার ব্যাপারটা হয়ে যায়। এই টেন্ডেন্সিটা ওর আছে, ও অ্যালার্জেটিক। তারপর তো এই রুট কজটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। একটা বাচ্চা বা একটা বড় কেন তার এই জিনিসটা হচ্ছে, যে কোনো জিনিস, কাশি হোক, সর্দি হোক, কেন হচ্ছে বা বারবার হচ্ছে নাকি, সেই জিনিসগুলো খুব একটুখানি লক্ষ্য করে রাখলে পরে আই গেস এই রুট কজ থেকে যদি জার্সে যদি উঠিয়ে দেওয়া যায় ব্যাপারটাকে, তাহলে আই গেস আমাদের অনেকটা হেল্প হয়ে যায় পেরেন্টিংয়ে। আর বাচ্চাদেরও অনেক সুবিধা হয়, কারণ কি বাচ্চারা মুখ দিয়ে বা নাক দিয়ে কফটাকে বের করতে পারে না, তাই না? তো ওরা খুব কাশলে পরে কি হবে, মানে আমার মনে হয় ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। কাশলে পরে হয়তো ওরা জিনিসটাকে, কফটাকে হয়তো গিলে নেবে, যেটা ওদের পেটে গিয়ে পটি দিয়ে বেরিয়ে যাবে। আদারওয়াইজ ওরা হচ্ছে জিনিসটাকে মুখের, মানে কাশতে মুখের সামনে নিয়ে চলে আসবে, যখন ওদের ভমিট দিয়ে কাফটা বেরিয়ে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। এই ছোট ছোট জিনিসগুলো আমি খুব দেখি। তো আমি মনে করি যে, মানে আমার মনে হলো হয়তো যারা আমাকে দেখছে এখানটায়, বা ভবিষ্যতে যারা এই ভিডিওটা দেখবে, একবার হলেও তাদের হেল্প হবে এই ব্যাপারগুলোতে, একবার হলেও তারা ট্রাই করলে হয়তো তাদের কিছু হেল্প হবে। তার কারণেই এভাবে ভিডিওটা করা। ঠিক আছে, তাহলে এরপরে বাড়ি গিয়ে, আচ্ছা আমি এখন অফিসে কফি খাচ্ছি, ঠিক আছে? হিয়ার ইজ মাই কাপ অফ কফি। কফি খাচ্ছি আমি। তো হিয়ার ইজ মাই কাপ অফ কফি। তাহলে বাড়ি গিয়ে তারপরে কথা হবে, ঠিক আছে? এখানে আমি ডুগুর জন্য ভাত রেডি করছি। ভাতের মধ্যে বেশি পরিমাণেই চিনি দিয়ে ভাতটাকে চটকাবো। যেহেতু এখন ওর মুখে সেরকম স্বাদ নেই, তাই জন্য চিনিটা একটু বেশি দিয়েছিলাম। নাহলে পরে আমি কিন্তু ওকে খুব একটা চিনি খাওয়াই না, না আমি খাওয়াই না মা খাওয়ায়। তারপর এখানে ভাত চটকানো হয়ে যাওয়ার পরে দেবো দুধটা পাশে গরম করতে বসিয়ে দিয়েছিলাম।
এবার ওকে খাওয়াবো। ও হচ্ছে ওর বার্থডে টুপিটার মাথায় পরে খাবে। কিছুতেই খাওয়ানো যাচ্ছিল না ছেলেটাকে, যেহেতু কাশিটা হচ্ছে এই জন্য কত কিছু ঘোড়া গাড়ি কত কিছু বলে নিয়ে ওকে খাওয়ানো হয়েছে। একবার ফেলেও দিল, তারপরে যাই হোক অনেক কষ্টে টষ্টে খাওয়ানো হয়েছে। এই যে দাদাও অনেক কনভিন্স করে ওকে খাইয়েছে, মানিয়ে বুঝিয়ে। এখানে আমি বলছিলাম এখানে আমরা ফটো তুলবো, তুমি খাও। এখানের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।